450 টাকা থেকে 500 টাকার ভিতরে অ্যাম্পলিফায়ার তৈরি করুন নিজেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মিনি অ্যাম্পলিফায়ার কিভাবে তৈরি করবেন। তো সর্বপ্রথম এর জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ব্লুটুথ এমপি3। তো ব্লুটুথ এমপি3টাকে আমি সুন্দর করে বডির সাথে দুইটা নাটের সাহায্যে সেট করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনার সামান্যতম একটু অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি কাজটা নিজেই করতে পারবেন। তো দেখুন, এইটা আমার 4508-এর একটা মিনি অ্যাম্পলিফায়ার। তো এখন যে কাজটা করব, সুইচ দুইটাকে আমরা কানেক্ট করে দেবো। এর জন্য আমাদের দুইটা তার লাগবে, প্লাস এবং মাইনাস। তো আপনারা চেষ্টা করবেন লাল এবং কালো মিলিয়ে নেওয়ার জন্য, তাহলে আপনাদের জন্য মার্কিং করাটা সুবিধা। এই যে প্লাস যেটা আছে এটা আমি এই সুইচের মাঝখানে এটা কানেকশন করে দিলাম এবং একটা ডায়োড নেব। এই ডায়োডের নেওয়ার বিষয়টা হচ্ছে, আমরা যখন 12 ভোল্টে ইন করব অনেক সময় কিন্তু আমরা ভুলবশত প্লাস মাইনাস আমরা উল্টাপাল্টা করে ফেলি, সেক্ষেত্রে এই জন্য আমরা একটা ডায়োড ব্যবহার করব। তো প্লাসটাকে মাঝের পিনে দিয়েছি এবং ডায়োডের সাথে প্লাসের আরেকটা মাথায় লাগিয়ে দিব। তো এখন এই অ্যাম্পলিফায়ারটাকে আমরা ভোল্টেজটা কানেক্ট করব। তো ভোল্টেজটা কানেক্ট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই দেখুন এটা হচ্ছে প্লাস, এই প্লাসটাকে আমাদের প্লাসে লাগিয়ে দিতে হবে। তো আমরা অ্যাম্পলিফায়ারটা একটু ঘুরিয়ে নিলাম, এখন আমরা এই প্লাসটা কানেক্ট করে দিলাম। এখন আমাদের বাকি থাকবে মাইনাসটা। তো আমরা মাইনাসটাও কিন্তু আমরা সুন্দর করে লাগিয়ে দেব। এইখানে কিন্তু জাস্ট আপনারা 12 ভোল্ট ইন করতে পারবেন। তো আমি সুন্দর করে সোল্ডারিং করে দিয়েছি। সোল্ডারিং করে দেওয়ার পরে যে কাজটা করবো সেটা হচ্ছে, আপনারা এখন একটা LA7805 অর্থাৎ আপনারা 7805-এর একটা রেগুলেটর ট্রানজিস্টার নেবেন। তার আগে আমি স্পিকার যে আউট থাকবে সেটার জন্য দুইটা তার আমি কানেক্ট করে নিচ্ছি। এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে প্লাস এবং বাম পাশেরটা হচ্ছে মাইনাস। দেখুন আমি স্পিকারটা কিন্তু কানেক্ট করে নিচ্ছি, অর্থাৎ আমাদের যে আউট স্পিকার থাকবে সেটা কিন্তু কানেক্ট করে দিলাম। তো এখন আমরা কি করব, এই যে ট্রানজিস্টারটা আছে 5 ভোল্টের, এটা আমরা সুন্দর করে একটু বেঁকিয়ে ভাঁজ করে নিলাম। তো এইটা হচ্ছে প্লাস ইনপুট হবে, এই মাথা, মাঝের মাথা হবে নেগেটিভ এবং লাস্টের মাথা হবে আউট। অর্থাৎ আপনাদের এই পিনটা দিয়ে 12 ভোল্ট ঢুকবে, মাঝের পিন গ্রাউন্ড হবে এবং অপর পিনটা হচ্ছে 5 ভোল্ট আউট হবে। তো আমি আরেকটু এক্সপ্লেন করে সুন্দর করে আপনাদেরকে দেখাবো কানেক্ট করার পরে। তো এই যে দেখুন, এখন কি করবো, এই মাঝের মাথাটা আমরা গ্রাউন্ড করে দিলাম। এই লাস্টের মাথাটা দিয়ে কিন্তু আমাদের 5 ভোল্টটা আউট হবে। তো এই যে দেখুন 5 ভোল্ট, এই যে এটা হচ্ছে ইন হলো, এটা গ্রাউন্ড, এটা আউট। তো আমরা এই যে দেখুন আমাদের ইউএসবি যে এমপি3 যে 5 ভোল্ট আছে সেটা কিন্তু আমরা এখন এই 5 ভোল্টে লাগিয়ে দিব। আর গ্রাউন্ডটা আমরা সরাসরি কিন্তু অ্যাম্পলিফায়ারের বোর্ডে লাগিয়ে দিয়েছি, অর্থাৎ এমপি3-র যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ডটা আমরা লাগিয়ে দিয়েছি, আর পজিটিভটা আমরা আউটে লাগিয়ে দিলাম। তো ঢুকলো, ঢুকার পরে এখান থেকে 12 ভোল্ট এখানে আসলো এবং এটা আছে গ্রাউন্ড, আর এটা গ্রাউন্ডটা আবার অ্যাম্পলিফায়ারে গেল, আর এই এমপি3 গ্রাউন্ডটা সরাসরি সার্কিটে গেল। তো এখন যে কাজটা করবো সেটা হচ্ছে অডিওটা ইন করব, অর্থাৎ আমরা যে অডিওটা ইন করব, এই যে দেখুন এটা হচ্ছে গ্রাউন্ড এবং এই দুইটা অডিও কিন্তু আমরা একসাথে করে দেবো। যেহেতু আমাদের এখানে একটা অডিও সেট, মোনো সেট, গ্রাউন্ড করে দিলাম এবং এই দুইটা একসাথে অডিও করে দিলাম। তো দেখুন এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এই যে FM যে অ্যান্টেনার তারটা আছে এটাকে আমরা সুন্দর করে একটু ভাঁজ করে দিব। দেখুন ভাঁজ করে দিয়েছি। তো এই যে দেখুন আমি কিন্তু প্লে করেছি, আলহামদুলিল্লাহ আমার কাজটি হয়ে গেছে। তো আপনারা চাইলে নিজেরাও এই কাজটা করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।